আসসালামু আলাইকুম। কাস্টমাইজ রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটু শপিং করতে এসেছি। আসলে শপিং বলতে ঠিক না, আমাদের চ্যানেলের জন্য একটি গ্রাইন্ডার কিনবো ভাবছি, একটু ভালো মানের গ্রাইন্ডার। তো চলুন আমাদের সাথে আজকে আপনারা দেখি কি গ্রাইন্ডার কেনা যায়। সুপার মার্কেটের নিচতলায় কোয়ালিটি কুকারিজ এই দোকানটিতে আছি। এই দোকানটিতে দেখি যদি এখান থেকে পছন্দ হয় তাহলে আমরা এখান থেকে কিনে নিয়ে যাব। তবে এই দোকানের লোকজনকে দেখলাম বেশ ভালো ব্যবহার করছে। তো চলুন দেখি কেনা যায় কিনা আমাদের। মিয়াকোর আছে, অ্যাটলিস্ট সব ধরনের ব্লেন্ডারই আমার কাছে আছে। আসসালামু আলাইকুম। কাস্টমাইজ রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা গতানুগতিক ভিডিওর একটু বাহিরে আসব। আপনারা জানেন কাস্টমাইজ রেসিপি মূলত খাবার বিষয়ক একটি ব্লগ, আমরা খাবারের ভিডিও বেশি করে থাকি, কিন্তু আজকে ঠিক খাবারের ব্লগ করব না, আমরা আজকে একটা আনবক্সিং করব। তো চলুন আমাদের সাথে আমাদের আজকের আনবক্সিংয়ে। আজ আমরা আনবক্স করব মিয়াকোর মিক্সার গ্রাইন্ডারটা। আমরা প্রথমে এটার বাহিরের দিকটা দেখে নিচ্ছি। খুব সিম্পল একটা প্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি সিম্পল। আর এটা যদি স্পেসিফিকেশন বলতে যাই তাহলে এটা বলতে হবে এটা বেসিক্যালি 750 ওয়াটের একটা মোটর এখানে জড়িত, মোটর দেয়া আছে। তারপর মেইন স্পেসিফিকেশন যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে এটাতে একটা অটো স্টেবিলাইজার আছে, যেটা আপনার কারেন্ট ফ্ল্যাকচুয়েট করলে লো ভোল্টেজ অথবা হাই ভোল্টেজে আপনার মোটরকে গার্ড দিবে। আর এছাড়া ওদের অনেক কিছুই দিছে, এত কিছু বোঝারও দরকার নেই। অটো সেন্সার টেন্সার অনেক কিছু দিছে, এত কিছু আমরা জানিও না বুঝিও না। আমরা সরাসরি বাঙালি ভাষা, আমরা সরাসরি প্যাকেটে চলে যাচ্ছি। তো এখন আমরা করবো আপনাদের সাথে, আপনারা দেখুন আমাদের সাথে, শেয়ার করছি আপনাদের সাথে। হেল্পার কেসে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা বলছি, আমাদের মিয়াকো ব্র্যান্ডের সেই গ্রাইন্ডার মেশিনটি। আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, এটা কিন্তু দুই ধরনেরই আছে। দুই ধরনের আপনার মিয়াকো এই ব্র্যান্ডের আছে, দুটোটাই 750 ওয়াটেরই। শুধুমাত্র পার্থক্য হচ্ছে একটা মোটরটা একটু উঁচা এবং লম্বা, আর একটা হচ্ছে মোটর একটু শর্ট। মোটরটা একটু লম্বা হওয়ার কারণেই ওটার দাম 500 টাকা বেশি, আর এটা মোটরটা একটু শর্ট হওয়ার কারণে দাম একটু কম। তো আমাদের কাছে, আমরা যেহেতু হোম ইউজার মানুষ এবং খুব রাফ ইউজ হবে, সেজন্য আমরা এটাই নিলাম। দেখা যাক এটা কেমন। দুইটার কিন্তু সেম স্পেসিফিকেশন এবং সেম ওয়ারেন্টি। একটা কথা বলতে ভুলে গিয়েছি, এটা প্যাকেটের গায়ে 2 বছরের ওয়ারেন্টি লেখা আছে। যেহেতু এটা গ্রাইন্ডার নষ্ট হওয়ার তেমন কিছু নেই, আমাদেরকে কোম্পানি মানে যে দোকান থেকে কিনেছি ওরা বলেছে যে যখনই নষ্ট ওদের কাছে নিয়ে গেলে ওরা ঠিকঠাক করে দিবে। তো চলুন আমরা খুলি। প্রথমে এই তো দেখতে পাচ্ছি একটা মানে মেইন অংশ, দেখি এখানে কি কি দিয়েছে। আপনার ফাইটার আমাদের সাথে এই প্রথমে দিয়েছে আপনার প্রথম মোটরটা। দেখতে পাচ্ছি আর একটা প্যাকেট, এটার মধ্যে কি কি আছে দেখি। এই একটা কোনটার কি কাজ আমরা পরে বলছি আপনাদেরকে। আমরা প্রথমে আপনাদেরকে জারগুলো দেখাচ্ছি। এই আচ্ছা, এটা কি লাল? তুমি ইচ্ছা করে কিনছিলে নাকি তারাই লাল দিচ্ছে? লালটা তো সুন্দর লাগতেছে। এটা ঠিক লালও না, মেরুন টাইপের কালারটা ভালোই লাগতেছে আমার কাছে। এই যে প্যাকেটের উপরে দেখছি এটা লাল, কালারটা বেশ ভালো। লালের মধ্যেও অনেক ধরনের ইয়ে আছে, একটু ম্যাট কালার, ম্যাট টাইপের করছে লালের মধ্যে। এই হচ্ছে জিনিসপত্র, টোটাল জিনিসপত্র আমি আস্তে আস্তে আপনাদের সাথে খুলে দেখাচ্ছি। আর শেষ পর্যন্ত এটা দিচ্ছে, এটা বোধহয় নাড়াচাড়া করার জন্য, মশলা নাড়াচাড়া করার জন্য এটা দিয়েছে।
দেখছি দিয়েছে আমাদেরকে। এটার একটা ভালো দিক আমার কাছে এখন খুব মনে হচ্ছে, অন্য ব্র্যান্ডের এখানে ক্লিপ দেওয়া আছে, ক্লিপটা লাগানো এবং খোলাটা খুব ঝামেলা মনে হয়েছে, কিন্তু এটা তো দেখলাম একদম ওয়াশার লাগানো, যার কারণে পানিতে হবে না, ছিটে আসবে না মশলা ইউজ করলে, একদম ইজিতেই ঢুকানো যাচ্ছে, ইজিতেই খোলা যাচ্ছে। এটা সম্ভবত জুসার না? হ্যাঁ, এটা জুসার, এটা জুসার। জুসার হচ্ছে 1.5 লিটার, 1.5 লিটারের জুসার তাদের গায়ে লেখা আছে জুসার হিসেবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে মশলা ড্রাই মশলাগুলো, হলুদ মরিচ আমাদেরকে বলছে আপনার পর্যন্ত এখানে আপনার গুঁড়ো করতে হবে না, একদম ড্রাই। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দেখাচ্ছি, পোজ করে দেখাও। আর এটা কিন্তু স্টিলনেস স্টিল এবং ভালো। এটাতে কি মা করা যাবে? হ্যাঁ, মানে সব যেহেতু গ্রাইন্ডার সেহেতু এখানে সবকিছুই করা যাবে। আমার এখানে ফোকাস করো, দেখো একদম সবকিছু এখানে করা যাবে, স্মুথলি করা যাবে। এটার জন্য এই যে একদম চমৎকার ভাবে করা যাবে। আর এটা খুব ইজিলি, আমরা অন্যান্য ব্র্যান্ডের আমি যেগুলো দেখেছি এখানে এই ক্লিপটা লাগানো এবং খোলাটা খুব মানে অনেক সময় ঠিকভাবে বসেও না, ভুলে যায়। এখন আমার কাছে খুব প্যারা মনে হচ্ছে, এটা খুব ইজিতেই বসে একদম ইয়েটা। আর সবগুলা তো আপনার ফিনিশিং বডি ফিনিশিং বেশ ভালো। আর এটা হচ্ছে বেসিক্যালি আপনার আদা রসুন পেস্ট করার চাটনি করার জন্য এই যে এইটা দেখাচ্ছি, সব পেস্ট করার জন্য। আর বডি এদের ইয়েটা যেটা ফিনিশিংও বেশ ভালো মনে হচ্ছে, আপনার ফিনিশিংও বেশ চমৎকার দেখুন। আর এদের এখানে আপনার যেটা প্যাকেটের গায়ে লেখা আছে ওয়েল সিল, 2 পার্ট ওয়েল সিল, যাতে কোনো প্রকার লিক না করে সেজন্য 2 পার্ট ওয়েল সিল ওরা প্যাকেটের গায়ে লেখা আছে। পরে আমরা ইউজ করতে করতে বুঝবো, অনেক কিছুতে লিখে বা লেখা থাকে, দেখা যাক ওরা কেমন পারফর্ম করে। এবং দোকানদার তো খুব কনফিডেন্ট। আমি যে দোকান থেকে আমরা কিনেছি ওই দোকানের আপনার অ্যাড্রেস আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে যোগাযোগ করতে পারেন। বেশ কোরিয়াল লোকটা, অত বেশি কমার্শিয়াল আমাদের কাছে মনে হয়নি। গিয়ে অল্প সময়ের মধ্যে আমাদেরকে একটু আপন করে নিয়েছে এবং বলেছে আপনাদের দর্শকরা যদি আমাদের কাছে আসে আমরা ওভাবে ওদের সাথে ট্রিট করবো, কোনো সমস্যা নেই, আপনার দর্শকদেরকে পাঠিয়ে দিবেন। তো এই তো যা আপনারা দেখলাম। আর জুসারটা একটু করে দেখাই, জুসারটা একটু ক্লোজ করে দেখি। জুসারের মধ্যে জুসারের ব্লেড কিন্তু 4টা ব্লেড, 4টা, হ্যাঁ, ডবল পার্টের ইয়ে, যার কারণে আপনার একদম ইয়েতে ফুল ফিনিশিং হবে। এটা হচ্ছে জুসার হচ্ছে 1.5 লিটার। শুধু এইটারই আপনার 2টা মডেল যারা ওরা বলেছে আর দেখেছি, দুটোই 750 ওয়াটের। শুধুমাত্র এটা একটু মেশিনটা আমি দেখাচ্ছি, এটা একটু শর্ট হওয়ার কারণে এটা 500 টাকা কম, আর এটা একটু লম্বা। এই শুধু এটি পার্থক্য বলতে এটি, আর সব এক। তারপরে মেশিনের টিটা একটু দেখাচ্ছি, দেখেন আপনারা 1 2 3। আর হচ্ছে আপনার জুসারের জন্য জাস্ট এটাকে ইয়ে করে দিলে এটা হচ্ছে পুশ, জুসারের জন্য এটাই বেস্ট। দেখতে পাচ্ছে তো আমাদের দর্শকরা, এই বেসিক্যালি এটাই হচ্ছে আজকে আমাদের আনবক্সিং। তো আমরা পরবর্তীতে কোনো মশলা গ্রাইন্ড করার সময় আমরা আপনার সাথে বাকি আমরা অন্য কোনো রান্নার চ্যানেলেই আমরা বাকিটা তাদের সাথে শেয়ার করবো। আজ এখানে এতটুকুই রাখছি, আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।